স্মার্ট লাইট সাউন্ড ক্লক মেশিন। এটি ডেকোরেশনের জন্য একদম পারফেক্ট। রিচার্জেবল ল্যাম্প হিসেবে কাজ করবে, চাইলে কালার চেঞ্জ করতে পারবেন ইচ্ছে মতো। আছে স্পিকার, চাইলে গান শুনতে পারবেন। রাতে অ্যাম্বিয়েন্ট সাউন্ড দিয়ে ঘুমাতে পারবেন আরামসে। আর ঘুম থেকে ওঠার জন্য আছে অ্যালার্ম ক্লক। টাইম দেখতে পারবেন এর ডিসপ্লেতেই। স্মার্টফোন বা অন্য ডিভাইস ওয়্যারলেস চার্জও করা যাবে এর মাধ্যমে। চাইলে কল রিসিভ করে কথাও বলতে পারবেন এই স্পিকার দিয়ে। মেমোরি কার্ড দিয়ে গান শুনতে পারবেন, আছে FM রেডিও। ভাই রে ভাই, আর কি চাই? এত কিছু থাকার পর এর প্রাইস কত জানেন? মাত্র 500 টাকা। স্টক খুবই সীমিত। অর্ডার করুন এখনই।